নীলিম কুমারের কবিতা। কবিতার শিরোনাম রোদ। রোদর কোনো ঘর নাই, ই যতে ততে পড়ি থাকে, মাটি পানি বালি পাহাড়, গছত ফুলত চৰাইৰ বাহন, সূতালত বারান্দাত ঘরের চালত, রাস্তাত দেওয়ালত জাবরত নলা নর্দমা, যতে ততে পড়ি থাকে রোদ। রোদ অলপ জেদি, নুহুদাক মানুষের দুয়ারে সুমাই আহে, সুমাই আহে খিড়িকিরে ভেন্টিলেটরে বেরর জলুঙারে সালর সুতারে। শুয়নি কথাত সুমায় রোদ, রান্ধনি ঘরত সুমায় রোদ, আনকি বাথরুমত সুমাই আহে রোদ, যদিহে ফুটা থাকে। আর সেই রোদক আমার লাজ নালাগে, মানুষের রোদর নাম থয় সোনালী রোদ, কোমল রোদ, চোকা রোদ, মিঠা রোদ, কিছু মানে কয় টিকা ফটা। নাম থাকে মানুষের পুরনি বদ অভ্যাস। এজন কবিয়ে রোদক অপমান করেছিল, তেওর প্রেয়সীর উদ্দেশ্যে লিখেছিল, তোমাক দেখি এনে লাগে যেন তুমি গভীর ছায়া, প্রখর রোদর উত্তাপত জীবন্ত কঠিন। রোদে কারো অন্যায় করা নাই, রোদে কারো অন্যায় করা নাই, তথাপি আমি মাঝে মাঝে রোদক দোষ দিও। জারকালি রোদক কাখলই মাতো, আকুয়ালি ধরো, কলাত লো, আর জহকালি রোদক খেদো, ছাতি লো, কলা চশমা পিন্ধু, গালি দিও। রোদ কি আমার দাস, রোদ কি আমার দাস, যেতিয়া ইচ্ছা হয় মরম করিম, যেতিয়া ইচ্ছা হয় গালি দিম। রোদক লই তর্ক নকরো, রোদ নিজেই অঘরি, কি জানি রোদ এক অগত শিশু। সিদিনা দেখিল কেজনমান মানুষে দমহলিয়া বিল্ডিংয়ের উপর রোদক ধরি রখার চেষ্টা করেছে, তেওঁলোকে পানি উতলাব দিছে সোলার সিস্টেমত মানুষের গা ধোয়া বলে। পড়া হলে আমার সভ্যতাই রোদক চাকর রাখিলে হেতে, রোদক লই তর্ক নকর। কি জানি রোদ এক শক্তিশালী পুরুষ, এইখন শহরের এগারী নারীয়ে রোদক ভাল পায়, তো রোদর বাবে চকিবর পারি থয়, খিড়িকিরে রোদ আহি চকিবরত পড়ি থাকে, রোদ যলৈকে যায় তো চকিবরত আলৈকে তুলি লই যায়। লড়াজনের নাম রাখিছে রোদ, আর ছোৱালীজনীর নাম রাখিছে রোদালী। কেবল সেই কেবল সেই নারীর বাবে রোদ নাহে পৃথিবীলৈ, কেবল সেই নারীর বাবে রোদ নাহে পৃথিবীলৈ, রোদ আহে সকলরে বাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রোদ আহে সকলরে বাবে। রোদে হাত মেলি দিয়ে মানুষের পিনে, মানুষের ছালর পরা, মাংসর পরা, হাড়ের মাজেরে সরকি রোদ সুমায় মানুষের হৃদয়লৈ। আর সেই রোদে এদিন এখন পাহাড়ক কলে, ও পাহাড়, ও পাহাড়, তুমি অলপ হাউলি দিয়াছুন, হাউলি দিয়াছুন, হাউলি দিয়াছুন, রোদ আহক, রোদ আহক, রোদ আহক।